নমস্কার বন্ধুরা, আবার নিয়ে চলে এসেছি দোতারার পেছনে যে ডিজাইন করা হয়। এই যে ডিজাইনটা দেখছো, সেই ডিজাইনটা কিভাবে তৈরি করা হয় সেটা দেখাবো এবার। এই ভিডিওতে বেশি কথা বলবো না, শুধু তোমরা এটা দেখলেই বুঝতে পারবে ডিজাইনটা কিভাবে করা হয়। তো দেখে তোমরা এই ডিজাইনটা নিজেরাও করতে পারবে। এবার এই ডিজাইনটা তোলার জন্য কাটা কম্পাসটা ব্যবহার করা হচ্ছে। এই যে ত্রিকোণটা, এই ত্রিকোণের সঙ্গে একটা দাগ দিয়ে ওই সোজা ওপরের সেম ওর ওপরেই একটা দাগ দিতে হবে। তো এই মাঝখানে যে দাগ দেওয়া হলো আর ওপরের মাঝখানে দাগ রেখে দুটো সমান ভাগে ভাগ করে ফেলার পরে এই যে কাটা কম্পাস দিয়ে সমান করে নিচে যে কটা দাগ, মানে নিচে আমি যদি 6টা ভাগ ওপাশে 6টা ভাগ এপাশে করি তাহলে 6টা 6টা 12টা, মাঝখানে একটা 13টা হলো। তো ঠিক সেম ওপরেও এই এপাশে 6টা ওপাশে 6টা, আর উপরে যে কোণা আর উপরে সোজা এক করে রাখা হয়েছিল একটা দাগ, তার এপাশে 6টা ওপাশে 6টা, মোট 12টা দাগ দিতে হবে। তো তোমরা 6টা 6টা নাও করতে পারো, 4টে প্লাস 4টে, মোট কথা যাই করো না কেন নিচে ওপরে সেম ওপরেও তাই করতে হবে। তারপর ওপর নিচে এইভাবে পেন দিয়ে দাগ দিয়ে মিলিয়ে দিতে হবে। এই যে সম্পূর্ণ দাগ দেওয়া হয়ে গেছে ওপর নিচে। তো এবার দেখতে পাচ্ছ এই যে বাটালি দিয়ে, সূক্ষ্ম সরু একটি বাটালি দিয়ে খোদাই করা হচ্ছে সুন্দর করে। ওই দাগের উপর দিয়ে সরু এটা বাটালি দিয়ে করা হচ্ছে। এইভাবেই করতে হবে যাতে খুব সুন্দরভাবে ডিজাইনটা ওঠে। তো এই ফাঁকে একটু বলে নিই, এখানে সব ধরনের তারের স্টোমেন্ট করা হয়। আর যদি কেউ কুরিয়ারে বা বাইরে নিতে চাও, বম্বে থাকো, দিল্লি থাকো, বাংলাদেশে থাকো, যেখানে খুশি কুরিয়ারে এখানে মাল পাঠানো যায়। সব ধরনের রবাব থেকে শুরু করে যত তারের স্টোমেন্ট হয় না, সব ধরনেরই পাওয়া যায়। এই ভিডিওর ডেসক্রিপশানে শঙ্কর বলের ফোন নাম্বার দেওয়া থাকবে। যদি কেউ শঙ্কর বলের সাথে যোগাযোগ করতে চাও তাহলে ওই ফোন নাম্বারে ফোন করে নেবে, অথবা এই ইউটিউব চ্যানেলের ফোন নাম্বারে ফোন করলেও যোগাযোগ করতে পারবে। তো দেখো আস্তে আস্তে ধীরে ধীরে কি সুন্দরভাবে ডিজাইনটা উঠে আসছে। তো আরও ফিনিশিং হবে, আরও সুন্দর হতে থাকবে, দেখতে থাকো। তো এখানে আবার অন্য আর একটা বাটালির সাহায্য নেওয়া হয়েছে। এবার সব কিনারাগুলো, যে ডিজাইনটা উঠলো তার কিনারাগুলো ফিনিশিং করা হচ্ছে, যাতে কিনারাগুলো হাতে না বাঁধে বা দেখতে খুব স্মুথ সুন্দর হয়। দেখো এখানটা দেখলেই ঠিক বুঝতে পারবে যে একদম মনে হচ্ছে খাতা কলমে পেন্সিল দিয়ে আঁকা, এত সুন্দর স্মুথ লাগছে দেখতে। আমার এই চ্যানেলে দোতারার ভিডিওগুলো খুব খণ্ড খণ্ড করে দেখাচ্ছি, কারণ দোতারার ভিডিও পুরো গোটা দোতারা বানানো যদি দেওয়া হয় অনেক বড় হয়ে যাবে, হয়তো তোমাদের প্রথম দিকে দেখতে ভালো নাও লাগতে পারে। সেই জন্য আমি খণ্ড খণ্ড করে দোতারা বানানোর ভিডিওটা দিচ্ছি। তো তোমরা যদি চাও টোটাল একটা দোতারা কিভাবে বানানো হয়, দোতারা 2-3 রকমের হয়, তো আমি প্রত্যেকটা দোতারার প্রত্যেকটা ডিজাইনে আমি তোমাদের সামনে তুলে ধরবো। তাই ছোট ছোট ভিডিও করে আপাতত দিচ্ছি। তো পরে তোমরা কমেন্টস করে জানিও যে তোমরা গোটা দোতারা দেখতে চাও বা কেমন দোতারা দেখতে চাও, বাংলাদেশের এই ময়ূর দোতারা বা ফ্রেডলেস, ফ্রেড দেওয়া ইত্যাদি সব বলো। আমি সব দোতারা তোমাদের দেখানোর চেষ্টা করব আস্তে আস্তে। আর তোমরা প্লিজ আমার সঙ্গে থেকো, সাবস্ক্রাইব করো, সব ধরনের দোতারা বানানো বাজানো শুনতে পাবে। ধন্যবাদ। তো তৈরি হয়ে গেল শেষমেশ দোতারার পেছনে যে ডিজাইনটা থাকে। তোমরা সবাই দেখে নিয়েছো এবং শিখেও গেছো। তো আমার সঙ্গে এতক্ষণ তোমরা ছিলে, সেজন্য তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করো।